আপনি কি জানেন আপনার হাঁচি হবার সময় আপনার শরীরের সম্পূর্ণ কার্যকারিতা বন্ধ হয়ে যায়? বুঝলেন না নিশ্চয়ই। চলুন বোঝা যাক। দেখুন, বাতাসে থাকা ধুলো বা জীবাণু যখন আমাদের নাকের টিনিসেলিয়া অর্থাৎ অগ্রভাগে বেশি পরিমাণে জমে যায়, তখন ওই টিনিসেলিয়া ট্রাইজেমিনাল নার্ভের দ্বারা ব্রেনে খবর পাঠায়। তখন আপনার ব্রেন আপনার লাংসকে খবর পৌঁছায় নাকের মধ্যে আবর্জনাকে পরিষ্কার করার জন্য। ঠিক তখনই লাংস নিজেকে দ্বিগুণ পরিমাণ ফুলিয়ে রেখে বাকি সব অর্গানসকে কিছু সেকেন্ডের জন্য স্টপ রেখে 160 কিলোমিটার/ঘন্টা বেগে ওই হাওয়া রিলিজ করতে থাকে, তাও নাকের মাধ্যমে, যা নাকে থাকা ধুলোকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে। আর এটাকেই আমরা হাসি বলি। 2D অ্যানিমেশনের মাধ্যমে কি সুন্দর বোঝা যায়, তাই না এইসব ফ্যাক্টগুলো? তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন।